শিবাধারণ তার ভিন্ন মন উচিত মাত বুলয় দুঃখক গুণক করিয়া মনত বহাতু তানক হে রাম তাহার সন্মত নাহিকে তোমাত তুমি নিজ খুয়াক নুহিকা উত্তম নুহিহা ধারণ গুণক কুয়া দুঃখক তথাপি তোমাক মানি আপোনাক থাপিলা তুমি কুখ্যাতি আনু মহন্তৰ দুৰ্যশ থাপিলা আপোনাক সাধু পতি হে ৰাম লভিলা পাতেক নিন্দা মহেশক বিপ্ৰহে ন অহংকাৰে দ্ৰিজ নাম শুনি নহৱে সমূলি উপজে খেদ মাৰে দুৰ্জন হবৰ নিন্দাম অন্তৰ নুহি কয়দভূত যিহেতু দেহত আত্মাহে নমত্ৰ মানিলা তুমি পস্তুত ও ৰাম সদা জৰময় যেন হৱচয় ইটো দেহ ক্ষণ মাত্ৰ তাত অহংকাৰ কৰিবাৰম্বাৰ নভৈলা কিছুৰো পাত্ৰ নিন্দিলা শিৱক জগত জীৱক তান কিবা পৰা ভৱ যেন কোনো নৰ শিলত নখৰ দিলে ক প্ৰচণ্ড ঘাৱ ভাগৈ নখচয় শিলা কি হয় মহন্তৰো হে হি নয় কিন্তু মহন্তৰো চৰণৰেনো দুৰ্জনক কৰে ক্ষয় ৰাম যদ্যপি পৰম পুৰুষ ঈশ্বৰ নকৰিলা প্ৰতিকাৰ তথাপিতো তাৰ চৰণৰ ধূলি চিন্তিবে তোমাৰ মাৰ এহি মতে হতি দক্ষক সম্পত্তি অনেক নিন্দা কৰিলা পূৰ্বৰ আক্ষেপ দক্ষৰ যতেক পুনু কহিবা কলৈলা ৰাম শুনা সভাসদ ভাগৱত পদ পাতে কৰ কালান্ত ক বঞ্চিও আপদ লভিও সম্পদ চাৰা মিছা বিষয় ক ইটো মায়াময় দেহকে হচয় নুহি কয় কিছু যেন সপোনত দৰিদ্ৰে মনত্ৰ পালে কৰত্ন ভাণ্ডাৰ জাগিলে হৰয় ইটোহে ক্ষীণয় জানা আক বিদ্যমান কৃষ্ণৰ সেৱাত পুৰুষে মনত ইহাৰ পাৱে প্ৰমাণ নমো নমো হৰি পদহীৰে ধৰি ভকতৰ নৱনিধি সাধা প্ৰয়োজন বোলা নাৰায়ণ ধৰা মাধৱক
ভিবি কৃষ্ণ হরি রাম রাম পদ মইতে অবদতিয়াওয়ে শুনিও বিদুর বলি লন্ত হতি পুনু দৈক কনিষ্ঠুর ও রাম ভৈলা মঙ্গল বেশ তুমি প্রজাপতি হুয়ে নহে গুণিছো আপোনাক প্রতি শিবসেন নাম রম হিমা ন জানিলা অবসারে শঙ্করক পূর্বতে নিন্দিলা যিটো শিবসেন নাম দূতয় অক্ষর অকস্মাতে স্মরিলে বারেক পুরুষর রাম আনত শুনিয়া কদাচিত সুমরিলা নুহিবা ভ্রমত শিব নাম উচ্চাৰিলা তথাপি তু তার হব পাতে কহৰয় শিব নাম অগ্নিপাপ তৃণ কহৃদয় এ রাম নাপেক্ষয় আন ধর্ম কর্ম নিয়ম ক শিব বুলি আন্তালে দহয় পাতে কক শত্রুদ্রখ ভুবন যা হার আজ্ঞা বখ তরে পাত কি উজার শুনি সুধ যখ রাম হেন ঈশ্বরত তুমি দ্রুহবা চরিলা আপনার দ্রুজ খুনি প্রকাশিলা ও বিপ্রহুয়া করা নিজ ব্রহ্মক বিদ্বেষ ইহাকে হে সুমরিল খন্দেহ মূরক লেখ যিটো শঙ্করর প্রদ পঙ্কজ যুগল হেবে রাতি দিনে মহ মহন্ত কল পদ্ম মধুলোভে যেন নচারে ভমর মহন্ত বরমন সেহি পতন্ত শঙ্করর পদ যুগ প্রফুল্ল পঙ্কজ তাতে মহন্ত রমন ভ্রমরা সহজ ও ব্রহ্মানন্দ সুখ মধু ধরে অপযন্ত হেহি কামানা এনেরে কদাপি একান্ত যাহার হে অতপুরে পুরুষর মন সাধে ধর্ম অর্থ আদি সারি প্রয়োজন হেন বিশ্ববন্ধু শঙ্ক রক করা দুহ ও নজানি ব্রহ্ম কভুলা তুমি মহা মোহ রাম আৰু শুনি কদক্ষ কথা বিপরীত শঙ্করর দুঃখ আন লোকে অবিন্দিত নাম মাত্র শিব স্বরূপত অমঙ্গল মাথাত ধরন্ত ঘুর যতার পতাল হরিরত ভস্ম অস্তি ময় অলঙ্কার লগত ভময় ভূত প্রমথ পার ইহ বর হৈস দুঃখ তজুমুখ হন্তে
এবেখে জানিলা হবে লোক সময় যাতে রাম ব্রহ্মা ইন্দ্র চন্দ্র আদি যত দেব গণ শঙ্কর কন জানন্ত ইমত দুর্জন অনাচারী ভব হেন হবে জানিলন্ত তরে কেন শঙ্করক আজিও হে অন্ত যার পদ পঙ্কজর ধূলিনী হালন্ত পরম আদরে হিরে নিমাইল ধরন্ত রাম যিটো শঙ্করর পদ পঙ্কজত পরি করে তুটি নটি হেওয়ে দুই কর জুড়ি সরখারাধি নজানিয়া ভইলা নষ্ট নভইলা কে হলে জানি তুমি মাত্র ভস্ত রাম শঙ্কর কয় হেবি ভইলা হবে উপতিত তুমি হিরহিলা নিন্দি ভইলা শুদ্ধ চিত কহুয়ার ধর্ম তত করি নিরূপণ শুনিও কক্ষ দিজ আমার বচন রাম জগতর নাথ ভব ধর্মর পালক সিটু শঙ্ক রিটু আচরে দুঃসক তেতিখনে তার দুষ্ট জিভাক সে দিব ভালো মন্দ বিচার তাহা কন করিব হে রাম যদ্যপি সমর্থ নুহি জিভা কাটিবা ক কর্ণত আঙুলি দিয়া চরিব ভাক নথাকিব তৈতে তেতিক্ষণে অন্তরিব চক্ষু মেলি সি হব লোক কন চাহিব রাম যদি অকস্মাতে তাক হরে দখন সিদিতা পকরি আশ্ম রিব নারায়ণ সারিব তো হিতে তনু আপনার প্রাণ এহি কেশ ধর্ম আত শাস্ত্রু প্রমাণ রাম অঙ্কুশের হিত যেন মত্র গজরাজ তুমি উপমত্র সেহি মতে সভা মাজ করিলা আক্ষেপ নিজ ব্রহ্ম শঙ্করক হাংসিলা মহত পাতে করু পাতে কক রাম নুহিকে তোমাক মূর শান্তি কৌশিত কিন্তু আপনার মাত্র করু প্রায়শ্চিত ইটু পাপ ময় কলে অরণ ধরিবু তুমি বিদমানে প্রাণ সভাতে রাম যেহেতু তোমাত হন্তে ভইলু উতপ এতেকে অযোগ্য ইটু প্রাণ করক্ষণ যেন কেহু অবিচারে চন্দালর অন্ন প্রমাদত থাকি কেহ করিলে ভোজন হেরাম নাহিতার শুদ্ধি উদা রণব্যতিরেকে ময়ো হেহি নয় আজি করিবু প্রত্যেকে এ রাম করিলা হর কত পূর্বতে আক্ষেপ তাহার উত্তর কহ করিয়া সংক্ষেপ রাম শঙ্করক প্রতিহতি বেদন ধরয় যেহেতু আপুনি নিজা নন্দ ব্রহ্মময় এ নিবিত্রিমাগত যিটো সদায় নিরত যাহার আনন্দ সদা কেৱলে ব্ৰহ্মত রাম তার কিবা কর্মে ধর্মে আছে অধিকার কিবা হৌস আচার মান্য সদাচার
আপোনাক আপুনি চিন্তন্ত নিরন্তৰ গাঁৱে বেদ হিৰু ভাগে করিয়া বিস্তর ও রাম নিজ ধর্মে থাকি কাকো নকৰা বিদ্বেষ যাৰ যেন মত ধর্ম থাপন্ত নিশেষ যেন ভিন্ন মতি দেব মনুষ্য কাকু কেৱে নচাৰয় কেৱলে মৎসৰ হে নাম প্ৰবৃত্তি নিবৃত্তি বেদ মাৰ্গ দুই মত পুৰুষৰ অনুৰূপে প্ৰকাশে লুটক কদাপি ন থাকে দুয়ো একে পুৰুষত কেহু পবিত্ৰিত কেহু নিবৃত্তিত ৰত ৰাম নাহি দুয়ো মত ব্ৰহ্ম ময় শংকৰত বেদৰ বিহিত কৰ্ম ফলাফল যত নহক তোমাৰ তেবে আমাৰ পদবী পবিত্ৰি পথকে মাত্ৰ সদা থাকা হে বি হে নাম যি হব পথত সেৱা কৰে প্ৰাণীচয় যাহাত বেদৰ বাক্য হেবে হিংসাময় জাত যজ্ঞ সুমধুমে মহা অন্ধকাৰে যজ্ঞ অন্ন চয়জত জীৱৰ আহাৰে ও ৰাম নগুচু ক তোমাৰ হি হব পথ চয় শৌকত যু আশ্ৰয় আমাক নলাগয় শুনা কহো আমাৰ পথৰ পৰ্বতন যাক মহাপুৰুষে কে কৰয় হে অন ও ৰাম ঈশ্বৰ বিমুখ যিটো প্ৰাণীৰ হৃদয় সি হব পুৰুষে যিটো পথ নিচিনয় পৰম শংকৰ হেব ইটো দিব পথ দেৱতাৰো গৃহ পকা ক্ষয় মহন্ত ও ৰাম হেন পন্থ এৰি পাখন্দৰ পন্থ হৌক সৰ্বকালে কদাচিতো তোমাক নেৰুক এহি বুলি সতী দেৱী গুণন্ত মনত ও নাহি কিছু কাৰ্য মোৰ ইটো শৰীৰত এৰিবো শৰীৰে বুলি থিৰ কৰি মনে বুলিবে লাগিলা পুনু সভা বিদ্যমানে শুনা সময় যায় মোৰ হৃদয়ৰ খেদ আজি ধৰি জন্ম কৰোঁ পৰিচ্ছেদ শংকৰৰ অপকাৰী দক্ষ প্ৰজাপতি যিহেতু ইহাত আখি ভৈলো উতপতি অধৰ্মত জন্মে মোৰ নাহি কিছু কাজ পিতৃসেন সম্বন্ধটো মোৰ লাগে লাজ মহন্ত লোকৰ যিটো কৰে অপকাৰ সি হব লোকৰ জন্মে শৌক অধিকাৰ হে ৰাম মহন্তৰো মহন্ত ঈশ্বৰ ত্ৰিলোচন তাকতে কৰি দক্ষ ভৈল অল্প জন এইটো দেহ মোৰ সেই দক্ষতে জন্মিল কুজনৰ সংগত তাৰণু গুচিল দক্ষৰ নন্দিনী বুলি মোক যে তীক্ষণ মাতন্ত আনন্দে মোক প্ৰভু দিনয়ন তে তীক্ষণে মোৰ মন
হমুলে বুরয় তজুনা মহুনি ধাতু তাহাতে উড়য়। দক্ষর দুহিতা বলি মুক পরিহাস করন্তে মিলয় আখি মূর মহাত্রাস মিলে মহাতাপ বাক্য নাখয় মুখত যেন ব্রজ প্রাত মূর শুয়ে হৃদয়ত। সমন্ধর দ্বারে তজু অপরাধ সয় মূর নাম লওন্তে সকলে ব্যক্ত হয় ইজন্মত মূর নহইলে কিছু সুখ তজু নাম শুনি মিলয় সংসারর দুঃখ। এই নামে তেকে এরিব আজি ইটু হরিরক দক্ষর নন্দিনী হেন গুসাইব নামক ও আৰু যেন প্ৰভু দয়ায়নী নুবুলন্ত মুক পৰিহাসত যু নামে নকৰন্ত। নহৈলো তাহান অনুৰূপ জন্মত যিহেতু অধম জন্ম ভৈলো দুৰ্জনত। অশ্ৰদ্ধয় ভুৱন নাথ দেৱ পশুপতি তা নজায়া হইবে মূর নুহি কাজুগুটি যি কারণে দক্ষর ঘরত উপজিলু ও শঙ্করর আখা মই এতেকে এরিলু। ও রাম সাহিবু তাহান মুখ কোনো কেন মতে করিলু নিশ্চয় নাচা শিবু জন্মতে। এহি বুলি মন ভয়লা শঙ্করর জায়া বখিলা সভার মাঝে উত্তর কছায়া। ও রাম যুগময় আসন কতি ধরিলন্ত দিব্য জলে আসন্ত রিয়া বখিলন্ত পিন্ধিলন্ত শুদ্ধপ্রীত উত্তম বসন করিলা হবাঙ্গে আৰু বস্ত আবরণ। ও রাম চক্ষু দুই মেলি যুগ পথে ভৈলা স্থিতি হে রাম নিয়মিলা মন দেবী শুয়া হাওহিত প্রাণ প্রাণ বায়ু দুই কুহম করি নাভি চক্রে থাপিলন্ত দক্ষর জিয়ারি। ও রাম মূর্ধবধু গতি দুই সন্তর নিরুধিলা পাশে অল্প করি বায়ু দেবী আক্রমিলা নাভি চক্র সন্ত্রে বায়ু উদ্ধক খেপিলা অল্প অল্প করি হতি হৃদি তথাপিলা। হৃদয়র পরাবক্ষ স্থলক নীলন্ত তারপরা নিয়া কণ্ঠ দেখে থাপিলন্ত। কণ্ঠ হন্তে দুই ভুব মই অধ্যে প্রবেশাইলা এহি মতে নিয়া বায়ু ত্রহিতে তম ভাইলা। এ রাম দক্ষতাপে নিজ প্রাণ সারিবাক প্রতি যুগময় অগ্নি হরি রতে জালিলন্তি পাশ হৃদয়ত বন্ধ ময় শঙ্করক জগতর গুরু নিজ স্বামী মহেশক। রাম করিলা সাক্ষাত চিন্তি দেবী মহামায়া থাকিলন্ত তান দুই চরণ চিন্তিয়া। নেদেখিলা ব্রহ্মবীনে শিবেলা মানক করিলা নির্মল সতি আপন দেহক। ও রাম সমাধিত হন্তে যুগ অগ্নিক জালিল জগত ঈশ্বরী সতী প্রাণক সারিল। দক্ষর জৈগত ঘুর
মিলিল প্রমাদ অদ্ভুত মানি হবে করিলা বিখাদ রাম দেব বিদ্যা ধর সিদ্ধ গন্ধব কিন্নর বেহিহা কার হবে করিলা বিস্তার পৃথিবীত উঠিল তমূল ঘুর রুল যেন হাত সাগরত মিলিল কল্লুল রাম অদ্ভুত দেখি হবে সমাজে তবধ নাহি মাত বুলক আৰু হবে নিহদ পাছে দেবগণে আউর আউর কবুলয় হেন বিপরীত আন কাহাত মিলয় রাম জগত নায়ক হর টান নিজ জায়া চারিলন্ত প্রাণদক্ষ কূপে মহামায়া উপজে আমার খেদ দেখিয়া চরিত দক্ষর মনত কিছু নাহিকে ইঙ্গিত এরাম দেখিও ক দক্ষ কেন কপট হৃদয় প্রজাপতি খুয়া মহা অন্যায় করয় গুখনির বধাত সাক্ষাতে লাগিল যেহেতু সতী কহত কারণ করিল রাম জগতরে পূজ্য আর শঙ্কর রজায়া প্রবেশিলা যজ্ঞ দেবী আপুনি আখিয়া একে নিজ দুহিতাই হাতে জন্ম ভৈল ইহাঙ্কুনা দরিটু দুষ্ট নষ্ট গইল তিনিও লোকত মন্দ কৃতি কথা পিলা আপোনার মহাপাপ আপুনি হঞ্চিলা নহি মহাজনইটো অধম ব্রাহ্মণ নাহিকে বিপর আৰু একুয়ে লক্ষণ ও রাম দ্বিজ হইয়া সিটো ভৈল ক্রোধর সাগর নুহিকে উত্তম আতি অধম বর্বর যিহেতুয়ে রিলাহতি প্রাণ সাক্ষাততে নকৰিলা বাধা চাহি আছিল আগতে পিতৃ হুয়া দুহিতার ভৈলা বধভাগি আরম্ভিলা যজ্ঞ ইটো ইহাকেহে লাগি একুকালে হেন নয়ু দেখি নয়ু শুনি ভৈল দক্ষ সাক্ষাতে সতীর যম জেনি এ রাম শঙ্কর হিতে ঘুর বৈর আচরিল আপনার মার ঘুর আপনি হঞ্চিল হে রাম সতীর বিয়োগ দেখি সময় যার লোকে দক্ষক নিন্দিল হবে আতি বড় হুকে সেহি সময়ত শঙ্ক ররভূত গণ দেখিল জয়ী গৰ মাজে সতীর মৰণ ৰাম মণি মন্ত্ৰ আদি কৰি ক্ৰোধে জ্বলি গৈল মারু প্রজাপতি কবু লিয়া হাজ ভৈল ও যজ্ঞ হমে দক্ষ কনা ক্ষিবে মন করি উঠিল প্রমথ গণ অস্ত হস্ত ধরি দেখিলন্ত বিগুভূত গণর ক্রোধক যজ্ঞ হমে শুনিবাক সাহয় দক্ষক উচ্চারিল বেদমন্ত হাতে শ্রুব ধরি দিলন্ত আহুতি সয়
কৃতপূর্ণ করি। ঐ রাম যিটো মন্ত্র স্বয় শুদ্ধ হাৰৰ অন্বয় যজ্ঞ বিঘ্নিকৰ্তা কদ্ৰু হক আশ্ৰয় ঐ হেহি মন্ত্ৰ স্বয় পঢ়ি দিলন্ত আহুতি তেতিক্ষণে অসংখ্যাত দেৱ উঠিলন্তি। মহাবলবন্ত বিভু নামত প্ৰখ্যাত অমৃতৰ ভাগ পায়া আছে সময়জাত পাছে সেই দেৱগণ প্ৰমথ কথাইল মহাবেগে শংকৰৰ দল কহুমাইল। ঐ ৰাম শংকৰৰ দলত প্ৰৱেশী দেৱগণ পৰম আতুপে ঘূৰ কৰিলা কন্দন এ আধা পুৰা সুমকাষ্ঠ অগ্নিহমে ধৰি ভঙাইলে প্ৰমথ যজ্ঞ গণকুনিবাৰি। ও পলাইল হৰৰ যত অনুচৰ ছয় সহিবা কন পাৰিলা দেৱতা দুৰ্জয় অ ব্ৰহ্ম তযোময় হবে দেৱৰ সন্ধান এতেকেহে প্ৰমথ পলাইলা নানা থান। শুনা সভা খদ মহা ভাগৱত পদ ও ইহ পৰলোকে সুখ লোকৰ সাধয় হেন জানি কৰায়েহি কথা কশ্ৰৱণ বংশীয়া পদ সাধা আত্ম প্ৰয়োজন। এই ৰাম দেখিও কবি ক্ষয়ত কিমত অৱস্থা নুগুছে মনৰ ৰাতি দিনে ঘূৰ যত দেখা ভাৰ্যা পুত্ৰ সুহৃদ বান্ধৱ নাহি কতো সুখ মিলা অয় পৰাভৱ। এই ৰাম ক্ষণে ক্ষণে মিলে তাপ হৃদয়ৰ খেদ কন্দলত বাক্যভানে কৰে মৰ্ম ছেদ। ৰাম লোৱাহতি সুন্দৰী তিহাৰ সঞ্জাত চাৰিলন্ত প্ৰাণ পিতৃ দক্ষৰ সাক্ষাত সামান্য প্ৰাণীৰ আৰ আন কোন লেখা হেন জানি বিষয়ৰ এৰিও অপেক্ষা দেখাইলা লোকক সতি বিষয় চেষ্টা ক তুচহে ন জানিলোকে এৰুক ইহাক হেন জানি বিষয় ক এৰিও মনত একান্তে হৰণ লোৱা প্ৰভু মাধৱত কৰিও ক সদা প্ৰাণ শ্ৰৱণ কীৰ্তন নিজাশ্ৰম ধৰ্ম যত কৰি সমাপন জয় নমো হৰিহৰতি গুণ অতীত যিটো অন্তজামী ৰূপে প্ৰাণিত বিদিত নমো নিজানন্দ ব্ৰহ্ম ময় সনাতন বিষয় বিষত মোক কৰি উৰয় ক্ষণ বিষয়ৰ টানে ভৈলো পৰম হতাশ পৰলোক গুণীয়াওৱে মিলে মহাত্ৰাস লৈলো হৰিহৰ পদে এতেকে হৰণ
দুয়ো এক রূপ নিজা নন্দ ব্রহ্ম ঘন আপাতে হে ভিন্ন নাহি বিচারে অন্তর পাওয়ে বেদ হিরু রত্ন যাক নিরন্তর ও হেন জানি হবে লোকে করিউ নিশ্চয় রামকৃষ্ণ বুলি তরা বিষয়র ভয় হরি রাম রাম কৃষ্ণ ঝুমুরি হুনা গুরু পতি ধীর পাশে কথা গুখানির সারিলন্ত প্রাণহতি কুধিয়া দক্ষ কপতি পাশে দেব ঋখি রাজ শঙ্করর সভা মাজ প্রবেশিলা রাতি বেগে করিলন্ত হেহি সেগে দন্দতে পরি নমি বুলন্ত নিউ স্বামী অথন্তর বাতাসয় নয়ু শুনা মহাক্ষয় হে রাম রামেরি লন্ত হতি প্রাণ দক্ষ ঋষি বিদ্যমান জগত তোমার ভাগ নেদেখি করিলা রাগ দক্ষক আক্ষেপ করি গৈলাহতি প্রাণে মরি যত যত ভিতগণ হবাকু করিলাসন বিগুহাতে শ্রুব ধরি কুণ্ডত আহুতি করি সজিলা দেবতা সয় দেখিত জুহে না ভয় পাশে হে হি দেব রাখি তোমাত হে নাট পক্ষী লগাইলে কৌ সমীখ পলাই গইল দশুদীখ কহিলু তোমাত হবে যেন জুয়াই করা এবে পাশে কি কথা শুনি কুধিলন্ত হুল পানি নারদর বাক্য বাওয়ে জ্বলিল অগণি গাওয়ে তনু নুহি কয়থির উধত বহৈনীর মাথে জতা হুল কিল শরীর কাবরিল বাঘশাল কতিহন্তে পরিল খিয়াতইতে অগ্নিবিদ্যুতর হম জলে জতা জলে নিরুপম চিন্দিতার এক গোটা আজুরি পেলাইলা জতা দখন পতি সাক্ষী উঠিলন্ত মহাজখী দিলা ঘোৰ আটাখে ক দশুদিশ ঢাকিলে ক পাছে হেহি জতা মাজে পুরুষে কমাকাশে ও উপজিল ভয়ানক দেখি যেন কালান্তক যেন কৃষ্ণ পর্বতে কাহুতার হাজারে ক হাত মেলি স্বর্গ পাওয়ে গ্রাসীবে ক যেন চাওয়ে তিনি গুতা সূর্য যেন তীর্থয়নয়নতেন মেরু সিংহ সমহর
দন্ত ছয় তীক্ষ্ণতর মাখি উদুহার হয় দেখি সর্বলোক ভয় বিমুধ অগণি হম জতা জলে নিরূপম ও কপালর মালা ছায় হিরে বিন্দি পকাশয় হাজারে কষ্ট হাতে ধরি শঙ্কর কমাতে আজ্ঞা করা কি করিবু সুরা সুর সংহারিবু কিবা সৃষ্টি উলটাও নুহি স্বর্গ লোকে ধাও এহি বুলি মহাবলি থাকি লন্ত কীর্তাঞ্জলি পাশে কুধ ভূতপতি বুলি লন্ত তাঙ্ক মাতি শুনা বীরভদ কথা করিবা তুমি যথা অনুসর গণসঙ্গে লইয়া চলা তুমি রঙ্গে নিমূর নিজ অংশ তুমি চলা দৈক্ষ যজ্ঞ ভূমি দৈক্ষ কমারিও যায় যজ্ঞ হমে সমুদায় শঙ্করর আজ্ঞা শুনি বীরভদ্র মহামানি পদক্ষীণ জানুহীরে নমিলন্ত মহাবীরে স্বর্গময় পাতালক একেশ্বরে জিনিবাক পারুহেন মানিলন্ত উলসিয়া চাহিলন্ত শঙ্করর পারিষদ নন্দীশ্বর আদি যত তান লগে সাজ বইলা মহাতুপে চলি গইলা বেহিয়াটা খেক দিলা দখু দিখে প্রবেশিলা পজার সিহনি ছয় শুনি সর্বলোক ভয় হাতে শুল ধরিলন্ত অন্ত করু যেন অন্ত উপমাক সমহর নাহি আন পতন্তর বীরভদ্রে এহি মতে চলি যায় মহাদ্রুতে উঠিল মহত রুল পাইলা যায় স্বর্গকুল শুনা সভাসদ জন বেহি বোলা জনার্দন তেবেখে রাইবা দুঃখ পাইবা পর লোক সুখ জয় নমো নারায়ণ দ্বিতীয় মার্তণ্ড যেন কন্দর পলা বন্য বেশ নাহি জাত সিদ্ধলেখ ও জাক নানা হাস্তছয় মূর্তি ধরি উপাশয় বেদ বেদান্তরু তত্ত্ব জাত সদা অনুগত বিক্রমে কে ক্ষীর হম বিপক্ষ যেন জম যার যখনিখে পকাশয় দখুদিখে মহন্তে কর নরদারে সদা রঙ্গে প্রাণ করে বিপক্ষর মনে নাতে হেহি শুনি দুই কর্ণফাতে সিটু রাজ রাজেশ্বর দুজনর দণ্ডধর নিরন্তরে ব্রহ্মজ্ঞানী নিপতির সুরামণি বিপক্ষক জিন্নতুক সুখে রাজ্য করন্তুক তান পখালতময় রচিলু পরায়ছয় এ রাম জানে তার অভিপ্রায় মহন্তেখে সমুদায় বদতি কলাপ শৃঙ্গ বোলা রাম রাম মন্ত কৃষ্ণ হরি রাম রাম।